আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। তারপর এই সময়টাতে কে কিভাবে সময় কাটাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো নানানভাবে নিজেকে ব্যস্ত রেখে সময়টা কাটিয়ে দিচ্ছি, রান্না করে এবং অন্যান্য অনেক কাজে অ্যাক্টিভিটিস করে সময়টা পার করার ট্রাই করছি। কারণ বসে থেকে প্রতিদিন আমরা যে নিউজগুলো পাচ্ছি, যে ডেথ নিউজ বা সবচেয়ে খারাপ নিউজগুলোই পাচ্ছি, এতে আসলে কারোরই মন ভালো থাকার কথা না। তো এই তো নিজেকে নানা কাজে ব্যস্ত রাখাটাই শ্রেয়, আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। তো আজকে আমি এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি এই বিরিয়ানিটি তৈরি করার জন্য। তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করছি, তার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি আসলে বিরিয়ানিতে চিকেনের পিসগুলো ছোট ছোটই পছন্দ করি, তো আমি ছোট করে নিয়েছি। তারপর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, দেন পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর গুঁড়ো মশলা আমি বেশি নিয়ে নিই, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসে হাফ চামচ করে নিয়েছি। হলুদ, মরিচ, দেন গরম মশলার গুঁড়া অল্প, আর একটু ধনিয়া গুঁড়ো আর কয়েকটা আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি। আর আজকে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করব। আমি সাধারণত শানেরটাও ইউজ করি বেশি, তো আমার কাছে রাঁধুনি ছিল, তো আজকে এটা ইউজ করব। আর আদা রসুন পেস্ট এটা একসাথে আছে শানের, তো আমি এটা ইউজ করব। তারপর এখানে ঘি নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি। এই তো আরও ইনগ্রিডিয়েন্টস কিছু আছে, তা আমি আস্তে আস্তে দেখিয়ে দিব। আমি এখানে এই ছোটো কাপটার 3 কাপের মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। আমি মাঝে মধ্যে বাসমতি চালও ইউজ করি, আবার কালিজিরা চালটাও ইউজ করি। তো আজকে আমি বাসমতিটাই নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে গরম পানিতে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো রান্নার আগে। তো এখন আমি চিকেনটাতে সব মশলা দিয়ে দিব এবং এটাকে মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিব। আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন, আর 3-4 ঘন্টার মতো রেখে দিতে পারেন। তো এখানে চিকেনটা তো মাখানো হয়ে গিয়েছে, এই সুযোগে আমি আলুটাকেও একটু হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে হালকা বাদামি করে ভেজে নিব। সেটা আমি পরে বিরিয়ানিতে ইউজ করব। তো এই তো আমার আলুটা তো ভাজা হয়ে গেল, এখন চলে যাব চিকেন রান্নায়। এখানে একটা সসপ্যানে আমি তেল নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিতে হবে ভালোভাবে। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিব, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি সল্টটা ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম,
তো সেই জন্য আমি এখন আর সল্ট অ্যাড করব না, কিন্তু পরে আমি সেটা চেক করে দেখব যে ঠিক আছে অর নট। চিকেনটাকে কষানোর সময় একটু পরপর নেড়ে দিতে হবে যেন সসপ্যানের তলায় না লেগে যায়। তো এই মুহূর্তে চিকেনটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে টক দই অ্যাড করে দিব। টক দইটা অ্যাড করার পর আবার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে কষানোর পরে যখনই দেখবেন তেলটা উঠে এসেছে তখনই এটাতে পানি অ্যাড করে দিতে হবে। তো আমি এখানে পানি অ্যাড করব, পানির পরিমাণটা অবশ্যই জানার দরকার। আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছিলাম, তো এখানে আমি 6 কাপ পানি অ্যাড করার কথা, কিন্তু আমি 7 কাপ করব। 6 কাপ পানি আসলে চালের জন্য থাকবে, আর বাকি 1 কাপ পানি আমি প্রথমেই শুকিয়ে নিব চাল দেওয়ার আগে। তো চিকেনটা যখনই এভাবে বলক আসতে শুরু করবে এবং পানিও একটু কমে যাবে, ওটা আন্দাজ মতো দেখে নিতে হবে, তখন আমি চালটা অ্যাড করে দিব চিকেনের মধ্যে। চালটা অ্যাড করার পর এটাকে আবার ঢেকে রেখে দিব আবার বলক আসার জন্য। তো যখনই পানি এবং চাল সমান সমান হয়ে যাবে, তখন আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো আবার অ্যাড করব। তো এখানে দেখা যাচ্ছে যে পানি এবং চাল প্রায় সমান সমান হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আমি এখানে বাকি যা যা প্রয়োজন তা অ্যাড করব। যেমন, তো প্রথমে আমি সেই ভেজে নেওয়া আলুটাকে অ্যাড করে দিব। তারপর আমি একটি বাটিতে কুসুম গরম পানিতে কিছু সাফরন ভিজিয়ে রেখেছিলাম। এটা আপনারা চাইলে মিল্কের মধ্যেও ভিজিয়ে রাখতে পারেন, কুসুম গরম মিল্কের মধ্যে। এর ফ্লেভারটা তো আমার খুবই ভালো লাগে। আপনাদের যদি কারো ভালো না লাগে আপনারা অ্যাড নাও করতে পারেন। তারপর আমি অল্প একটু কেওড়া জল ইউজ করব, 1 টেবিল স্পুনের মতো। তারপর কয়েকটা কাঁচামরিচ আস্ত অ্যাড করে দিব এটা। এছাড়াও উপরে একটু ঘি দিয়ে দিব চারপাশে। তো সব কিছু অ্যাড করা হয়ে গেলে এটাকে আমি দমে রেখে দিব 20 মিনিটের মতো। পরে এটাকে আমি আরেকবার নেড়ে দিব যেন উপরের চালগুলো নিচে চলে যায় আর নিচেরগুলো উপরে চলে আসে, তাহলে সবগুলো চাল সমানভাবে সিদ্ধ হবে। অনেকেই হয়তো ভাবতে পারেন এটা তো সেলিব্রেট করার সময় না, এই সময়টা সবার জন্য অনেক কঠিন। এটা আসলে সেলিব্রেশন না, আমাদের বাঁচতে হলে প্রতিদিন খেতে হবেই। সো আমরা সেই খাবারের জন্যই প্রতিদিন কিছু না কিছু রান্না করি, ভালো বা মন্দ যাই হোক। তো আমার বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে, চালটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে আর বিরিয়ানিটা ঝরঝরাও হয়েছে। আরেকটি কথা বলা হয়নি, যেটা হলো যখনই বিরিয়ানিটা দমে রাখবেন চুলার হিটটা একদমই লোতে থাকবে। তো এটাকে আমি সেই লো হিটেই আর 5 মিনিটের মতো রেখে দিব, তারপর এটাকে নামিয়ে পরিবেশন করব। তো আশা করি আপনারা সবাই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। বিশেষ করে বিগিনারদের জন্য এটা খুবই ইজি হবে। আর যদি ট্রাই করে আপনাদের ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Keep watching Simple and Easy Recipe of Life. Thank you for watching.